আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দেখব একটি স্টাইল ওয়াল ক্লক, সিটিসন ওয়াল ক্লক 52 অ্যান্ড 72। এই ক্লকটা কি সত্যি পারফেক্ট? চলুন দেখে নিই। মডার্ন ডিসপ্লে, ক্লিন ব্ল্যাক কফি হোয়াইট কালার অপশনস রুম এ প্রিমিয়াম লুক দেয়। সিটিসন 52 স্মল সাইজ, Citisun 72 bigger, large room hole 72 better. Strong plastic frame, durable glass cover, lightweight, long time use করা যাবে। ড্রয়িং রুম, বেডরুম, অফিস দুটোই পারফেক্ট। প্রস: স্টাইলিশ ডিজাইন, ক্লিন টাইম, ভিজিবিলিটি, মাল্টিপল কালার অপশনস। কনস: প্রিমিয়াম ফিল, একটু কম, বেসিক ফিউচার অনলি। যদি তোমার সিম্পল প্লাস স্টাইলিশ ক্লথ খুঁজো তাহলে এটি গুড চয়েস, বাজেট ফ্রেন্ডলি আইটেম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই ভিডিও পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।